বন্ধুরা নমস্কার। আজকে আমরা পটল ডিমের রেসিপি করব। শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন। ভিডিওটি দেখে ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করবেন। কি সুন্দর টাটকা পটল আশ্রয় নেব। রসুন আদা ধনে জিরে একসাথে বেটে নেব। পটলটা ধুয়ে নিলাম ভালো করে। তেল, পটল, লবণ, হলুদ, মরিচ, পটল ভাজা শেষ, এখন নামিয়ে নেব। ডিমগুলো ভেঙে নেব। পরিমাণ মতন লবণ, হলুদ এগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। ডিম ভাজার জন্য তেল দিয়ে দিলাম। ডিম ভেজে নেব।
ডিম ভাজা শেষ, নামাইয়ে নিচ্ছি। জিরে, মরিচ, পেঁয়াজ, আদা, ধনিয়া আর জিরা, লবণ, হলুদ, মরিচ, জল, ভাজা পটল দিয়ে দিলাম। ভালোভাবে পটলটা কষাইয়ে নিলাম। এখন জল দিয়ে দেব। এখন ডিমটা দিয়ে দেব। রান্নাটা শেষ, আমি নামাই নিচ্ছি। বন্ধুরা, রান্নাটা খুব মজার হয়েছে। আপনারা একবার বাসায় চেষ্টা করে দেখবেন, আমাদের সাথে থাকবেন।